কিরে বন্ধু, আজকে তো তোকে একদম সেই গ্লু দেখাচ্ছে, ব্যাপারটা কি? আরে না রে বন্ধু, একটু মানে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো তো, ওই জন্য একটু আর কি ফেস ওয়াশ টেস করে, হ্যাঁ ব্রাশ ট্রাশ করে পুরো একদম ডাবর কান্তি দিয়ে করে নিয়েছি। হ্যাঁ ফ্রেশ আছে। এই তো আর কি, খানকির ছেলে গুদমারানি তোকে কিস কিস করতে বললো রে।